মুকেশের বাংলা গানে আপত্তি গ্রামোফোন কোম্পানির। প্রতিশোধ নিয়েছিলেন পুলকবাবু। শোম্যান রাজ কাপুর হয়ে উঠেছিলেন তিনি। এক সময়ে KL সাইকেলের গান খুব গাইতেন। পরে অবশ্য স্বতন্ত্র নিজের একটা গায়কী ঢং তৈরি করলেন তিনি। এখনো চিনতে পাচ্ছেন না? কহি দূর জব দিন ঢল যায়, কিংবা কভি কভি মেরে দিল মে मैं पल दो पल का शायर हूँ, मैं पल दो पल का शायर हूँ। এই গানগুলোর কথা ভাবলে নিশ্চয়ই পারবেন। আচ্ছা, তাও পারলেন না? মেরা জুতা হে জাপানি, মেরা জুতা হে জাপানি, ये पतलून इंग्लिस्तानी सर। ঠিক ধরেছেন, মুকেশের কথা বলছি। গানের জগতে সে সময় রফি, কিশোর, মান্নার সঙ্গে টক্কর দিতে হতো তাকে। আসলে তিনি এমন সময় গাইতেন, ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের স্বর্ণযুগ বলা চলে। পাল্লা দিয়ে ভালো লড়েছেন তিনি। তাই তো আজও তার গানের জনপ্রিয়তায় এক ফোঁটা ভাটা পড়েনি। প্রায় কম বেশি 1200 গান শ্রোতারা উপহার পেয়েছেন তার কণ্ঠ থেকে। জিস গলি মে তেরা ঘর না হো বাল। একটু খামখেয়ালি গোছের মানুষ ছিলেন তিনি। মর্জি মাফিক চলতেন, নয়তো আরও কয়েক হাজার গান বেড়ে যেত তালিকায়। তার গানের শুরুটা হয়েছিল হঠাৎ করেই, দুর্ঘটনাবশতই বলা চলে। 1923 সালের 22শে জুলাই মুকেশের জন্ম হয় লুধিয়ানায়। পুরো নাম ছিল মুকেশচন্দ্র মাথুর। ছোটবেলায় তাদের বাড়িতে মুকেশের দিদিকে গান শেখাতে আসতেন এক গানের শিক্ষক। ছোট্ট মুকেশের গান শুনে এ ছেলে যে একদিন মস্ত বড় গায়ক হবে বুঝেছিলেন সে গানের শিক্ষক। এরপর বাড়িতেই গান শেখা চলতে থাকে মুকেশের। দিল্লির দরবারি ঘরানা থেকে শাস্ত্রীয় গান সবকিছুই শিখলেন তিনি। শেখাতো হলো। এবার তার প্রথম গান গাওয়ার পালা, সেটাও হলো। সুযোগ এসে গেল ওই হঠাৎ করেই। একদা এক বিয়ে বাড়ি গিয়েছেন মুকেশ, সঙ্গে বাবা মা। তাদের এক আত্মীয়ের বিয়ে ছিল। সে বিয়ের আসরে গান গাইছিলেন মুকেশ। ওই বিয়ের আসরে উপস্থিত ছিলেন মতিলাল, তদানীন্তন সময়ে হিন্দি ছবির জনপ্রিয় একজন অভিনেতা। মতিলাল মুকেশের গান শুনে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি মুকেশকে মুম্বাই নিয়ে আসেন, পণ্ডিত জগন্নাথ প্রসাদের কাছে গান শেখার ব্যবস্থা করেন। ওই সময়ে নির্দোষ নামের একটি ছবিতে নায়ক ও গায়ক হিসাবে মুকেশ সুযোগ পেয়েছেন। নির্দোষ ছবিটি মুক্তি পেয়েছিল 1941 সালে। এই ছবিতেই প্রথম মুকেশের কণ্ঠ জনসমক্ষে আসে। শ্রোতারা প্রথমবার শোনেন মুকেশের কণ্ঠের গান। এরপর 1945 সাল পেহলি নজর সিনেমার প্লেব্যাক গায়ক হিসাবে নিজের যাত্রা শুরু করলেন মুকেশ। মুকেশ হিন্দি ছবির প্রচুর গান গেয়েছেন, শ্রোতাদের মন জয় করেছেন, কিন্তু তাও যেন কিছু একটার অভাব। এ সময়ে হিন্দি চলচ্চিত্র ও গানের জগতে বাঙালিদের রাজত্ব চলত। সঙ্গীত পরিচালক থেকে গীতিকার, সুরকার সংখ্যাগরিষ্ঠই ছিলেন বাংলা থেকে। বাঙালিদের রাজত্ব চলত। বাঙালি গায়করাও মুখিয়ে থাকতেন বাংলা গান করার জন্য। বহু কষ্ট করে ভাষা বুঝে, ভাব বুঝে, সঠিক উচ্চারণ শিখে তবে তারা গাইতেন। কারণ বম্বেতে সে সময় প্রচলিত ছিল যে শিল্পী বাংলার ভালোবাসা পাননি তিনি জনপ্রিয়তায় খানিকটা হলেও পিছিয়ে আছেন। তাই বাঙালি গায়কদের একটি লক্ষ্য থাকত, তারা বাংলা গান গাইবেন, স্বপ্নও বলা যায়। মুকেশও তার ব্যতিক্রম ছিলেন না। তৎকালীন সময়ে একজন দিকপাল সুর ও সঙ্গীত স্রষ্টা, সেই সঙ্গে গানের বিদগ্ধ শ্রোতা, এই দুই কেবল বাংলায় মিলত। তাই মুকেশও চেয়েছিলেন তার কণ্ঠ পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে। মুকেশের খুব ভালো বন্ধু ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। তার কাছে মুকেশ বলেছিলেন তিনি বাংলা গান গাইতে চান। মুকেশকে দিয়ে বাংলা গান গাওয়ানোর প্রস্তাব নিয়ে গ্রামোফোন কোম্পানির কাছে গিয়েছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সে যাত্রায় মুকেশকে দিয়ে
বাংলা গান গাওয়াতে রাজি হননি গ্রামোফোন কোম্পানির কর্মকর্তারা। পুলকবাবুর পাল্টা যুক্তি ছিল, মুকেশ বাংলা গান গাইছে শুনলেই শ্রোতাদের মধ্যে রীতিমতো হইচই পড়ে যাবে। কিন্তু গ্রামোফোন কোম্পানির কোনো এক কর্তা তার দাবি নস্যাৎ করে দিয়ে বলেছিলেন, সরি পুলকবাবু। পুলকবাবু হেরে যাননি, ওই সরি দিয়ে গান গাওয়ালেন মুকেশকে। দিলীপ বসু সে সময় সন্ধ্যা রায় ও বিশ্বজিৎকে নিয়ে তৈরি করেছিলেন একটি ছবি, সরি ম্যাডাম। গান লেখার ভার ছিল পুলক বন্দ্যোপাধ্যায়ের উপরে। ছবির সঙ্গীত পরিচালক ভেদপাল। পুলকবাবু ওই গ্রামোফোন কোম্পানির সরি শব্দটা দিয়েই গান লিখলেন, সরি ম্যাডাম সরি, গাওয়ালেন মুকেশকে দিয়েই। সরি ম্যাডাম সরি, সরি মিস্টার সরি। ভেদপাল ও মুকেশের বন্ধুত্ব ছিল। পুলক বন্দ্যোপাধ্যায় বলতেই ভেদপাল রাজি হয়ে গিয়েছিলেন। বাংলা প্লেব্যাক করে ফেললেন মুকেশ। বেসিক বাংলা গানের আগেই বাংলা ছবির জন্য গাওয়া হয়ে গেল তার। ছবি মুক্তি পেল 1962 সালে। তারপর গ্রামোফোন কোম্পানির নাকে হ্যাতে পরিবর্তন করিয়েছিলেন মুকেশ। না, ঠিক মুকেশ নয়, তার জনপ্রিয়তা। মুকেশের জনপ্রিয়তা দেখে 1966 সালে দুটি বাংলা গান তাকে দিয়ে গাওয়ালেন গ্রামোফোন কোম্পানি। রতু মুখার্জির সুরে এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় সেই দুটি গান রেকর্ড নিয়েও কম ঝক্কি ঝামেলা পোহাতে হয়নি। কলকাতায় গানের জলসা করতে আসছেন মুকেশ। সেই দিনই রেকর্ডের ডেট ফেলা হলো, কিন্তু সারাদিন চেষ্টা করেও গান দুটি নির্ভুল উচ্চারণে গাইতে পারলেন না মুকেশ। অগত্যা বোম্বের স্টুডিওর ডেট নেওয়া হলো। রতু মুখোপাধ্যায় ও পুলক বন্দ্যোপাধ্যায় ধরলেন মান্না দেকে। মান্না দে মুকেশকে গান তুলিয়ে পাঠালেন। গান রেকর্ড হলো মুম্বাইয়ের স্টুডিওতেই। গান দুটি হলো, ও গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, এবং দেহেরি পিঞ্জিরায় প্রাণ পাখি। এই প্রথম বেসিক বাংলা গান গাইলেন মুকেশ। 1966-তে পীযূষ বসু তৈরি করলেন এক জীবনী নির্ভর ছবি, নাম সুভাষচন্দ্র। বোঝাই যাচ্ছে দেশনায়কের জীবনী। সেখানেই অপরেশ লাহিড়ীর পরিচালনায় মুকেশ গাইলেন, জয় রাধে শ্যাম ও রাধাকুঞ্জ, শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। রাধাকুণ্ড শ্যাম কুণ্ড গিরি। আবার বাংলা ছবির গান পেল মুকেশের কণ্ঠে। তারপর সময়টা 1968 হবে। সলিল চৌধুরীর কথা ও সুরে মুকেশ গাইলেন, মন মাতাল সাত সকাল কেন শুধুই ডাকে। সলিল চৌধুরীর খুবই প্রিয় পাত্র ছিলেন মুকেশ। এরপরে সলিল চৌধুরীর কথা ও সুরে আরও একটি বাংলা গানে আমরা শুনেছি মুকেশের কণ্ঠ। অন্যতম জনপ্রিয় সে গান, ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না। মিল্টু ঘোষের কথায় ও ভি ভালসারার সুরে মুকেশের কণ্ঠে দুটি বাংলা গান সৃষ্টি হলো, যা 1972 নাগাদ ব্যাপক জনপ্রিয়তা পায়। আজও গান দুটি বাংলার গানের শ্রোতাদের খুব পছন্দের। মন্দ বলে লোকে বলুক না এবং ও ময়নারে। হেমন্ত মুখোপাধ্যায়ের সুর ও মুকুল দত্তের কথায় মুকেশ গাইলেন, আমার মনের কত শোক নিয়ে সারা বেলা, ও মনকে কিছু বলো না। এভাবেই ভাষা উচ্চারণ ও ভাবাবেগের সীমাবদ্ধতা পেরিয়ে গায়কেরা হয়ে ওঠেন আপামর সঙ্গীত অনুরাগীদের প্রিয় কণ্ঠ। ভাষার বেড়াজাল পেরিয়ে শ্রোতারা সুরেলা কণ্ঠকে, গায়কীকে আপন করে নেন। দেখেন না গায়ক কোন ভাষার মানুষ। ঠিক সেভাবেই মুকেশকে আপন করে নিয়েছিলেন বাঙালি শ্রোতারাও। অবাঙালি মুকেশও হয়ে উঠলেন বাংলা ও বাঙালির এক প্রিয় কণ্ঠের মালিক, যে ভালোবাসায় কোনো কমতি নেই আজও। আমরা শ্রদ্ধা জানাই সেই প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী মুকেশ চন্দ্র মাথুরকে। আমরা যাকে চিনি সঙ্গীত শিল্পী মুকেশ হিসাবে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল হ্যাপি সানরাইজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।